ডিজিটালের সবচেয়ে বড় হেল্প হচ্ছে এইটাই যে আমাদের অনেক বেশি তার নিয়ে টানা হেঁচড়া করতে হচ্ছে না, অনেক বেশি প্যাচিং আমাদের দরকার হচ্ছে না। আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে ওয়্যারলেসলি আমরা কাজগুলো করতে পারতেছি অনেকটা। ইভেন দো আমাদের যে টোটাল এই শুধুমাত্র এটা স্টেজের উপর রেখেই স্টেজ থেকে আমরা ডিরেক্টলি আমরা কন্ট্রোলগুলোকে কন্ট্রোল করতে পারতেছি আইপ্যাড এবং আমাদের মোবাইল এবং আমাদের ল্যাপটপের মাধ্যমে। তো সবচেয়ে বড় ব্যাপার সেখানে এখানেই। তো আমি রহমান ভাইয়ের কাছে ফিরে যাচ্ছি। তো আমরা আজকে আমরা একটু তাড়াতাড়ি একটু আপনার শেডে যাই, পিছনের ব্যাক শেডটায় যাই, আরেকদিন বড় গোডাউনে যাব। তো আজকে 75 পর্যন্ত আমরা এখানে কাউন্ট করি। জন একবার পারলে একটু ওইদিকে একটু লাইটিংয়ের মধ্যে স্পিকারগুলো একটু দেখা যাচ্ছে বিভিন্ন রকমের। মানুষ তো ডিজে করেই করে, আমরা ডিজেও না চাই, আমরা ডিজে করি না, আমরা ডিজেদেরকেও না চাই লাইভ মিউজিক করে।